বারান্দার কেনারটা ঘেঁষে দুপা ঝুলিয়ে অপেক্ষায় থাকতাম, কবে আসবে তুমি। হাত পায়ের কোথাও হালকা আঁচড় লাগলে দৌড়ে যেতাম আর গাল ফুলিয়ে তোমাকে দেখাতাম, তুমি আদর করে কোলে তুলে নিতে। ঝুম দুপুরে ভাত ঘুমের ঘোরে আমার জড়িয়ে ধরে ঘুম পড়াতে গিয়ে কখনো কখনো নিজেই ঘুমিয়ে পড়তে, আর আমি তোমার হাতটা খুব আস্তে সরিয়ে দরজার নিচের হুকটা তুলে ছাঁচা রোদে ভোদর। এভাবে লুকোচুরি, গোল্লাছুট আর দাঁড়িয়ে পান্থার দিনগুলোর হইচই, ভাব আরির কোন ফাঁকে কাউকে কিছু না বলে মা চলে গেলেন ওপারে। খুব ব্যস্ত হয়ে পড়লে তুমি, আমাদের স্কুলে পাঠিয়ে সকালে কলেজে যাওয়া, এরপর রান্না বান্না, বই লেখা, প্রুফ দেখা। তুমি আর আমার জড়িয়ে ধরে ঘুমাও না, দুষ্টমি করলেও কান ধরতে বলো না। এক শীতের রাতে ঘুম ভাঙল, দেখলাম তুমি মাঝ রাতে আমাদের কাপড়গুলো ধুয়ে বারান্দার রশিতে টানিয়ে দিচ্ছ। খুব মায়া হয়েছিল সেদিন, কিন্তু ছোট্ট দিয়ে হাত দিয়ে কিছুই করতে পারিনি বাবা। মেয়েরা মায়ের কাছে রান্না শেখে, তুমি আমায় হাতে কলমে রান্না শেখালে, শেখালে কিভাবে মাছ কাটতে হয়, জলপাই কেটে হলুদ মেখিয়ে রোদে শুকিয়ে কি করে আচার বানাতে হয়। একটা বয়সে মা আর মেয়ে বন্ধু হয়ে ওঠে, তুমি আমার বন্ধু হলে। দূর দেশ থেকে ফোন করে কত কি যে বাজে বকি, আর তুমি মনোযোগী শ্রোতা হয়ে সব শুনে যাও। ফোনের এপাশ থেকে আমি দেখতে পাই তোমার ঠোঁটে ঝুলে থাকা আদুরে হাসি। আচ্ছা বাবা, তোমার মতন এমন করে কি আর কারোর বাবা তার মেয়েরে এত ভালোবাসে? আর কোনো বাবা কি মেয়েদের ছোটখাটো অর্জনে বুক ফুলিয়ে বলে ও আমার মেয়ে? আর কোনো বাবা কি মেয়ের বকুনি খেয়ে এত খুশি হয়? আর কোনো বাবা কি বাবার ছায়াতে মা হয়ে ওঠে? তোমার চার ছেলেমেয়ের আবদা, তাদের বারান্দ বয়সের নানা ঝুট ঝামেলা, তরুণ বয়সের মান অভিমান, কথা কাটাকাটি, আর কত কি সইলে তুমি, সেসব লিখি সে সবার নয়। তবু আজ শুধু এইটুকুই বলি, বাবা তুমি না থাকলে পৃথিবীটা এত সুন্দর হতো না। চারপাশের মানুষগুলোর ভালোবাসার বৃষ্টিতে চোখ ভিজত না। বাবা তুমি না থাকলে রবীন্দ্র, নজরুল, শরৎচন্দ্রকে এত গভীর করে চেনা হতো না। তুমি আছো বলেই আমার সকালে গুনগুনিয়ে ওঠে, তুমি আছো বলেই কবিতারা প্রাণ পায়, তুমি আছো বলেই তোমার মেয়ের রাগ অভিমান তোমার বুকে মুখ লুকায়। বাবা তুমি আছো বলেই আমি জানি সত্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকার আনন্দ কতখানি। এভাবেই আজীবন পাশে থেকো, পাশে থেকো।